এই সময়ে শিশুদের ঠান্ডা ও সর্দি কাশির সমস্যা বেশি হয়ে থাকে, তাই অন্য সময়ের চেয়ে এখন একটু বাড়তি সতর্ক থাকতে হবে। শিশুদের সর্দি বা ফ্লুর সমস্যা বেশি হয়ে থাকে, আর সর্দি কাশি হলে সহজে সারতে চায় না, এজন্য ঘুমেরও ব্যাঘাত হয়। শিশুদের এই সর্দি কাশি সারানোর জন্য ঘরোয়া কিছু উপায় আছে। আসুন জেনে নেই কী করবেন। প্রথমটি হচ্ছে সর্দি কাশি সারাতে আদা এবং মধু খাওয়াতে পারেন। আদা রস করে মধুর সঙ্গে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার খাওয়ান। দ্বিতীয়টি হচ্ছে সর্দি কাশি সারাতে সরিষার তেল খুব উপকারী। 2 কোয়া রসুন এবং কিছু কালোজিরার বীজ নিয়ে সরিষার তেল গরম করুন। এই তেল দিয়ে আপনার শিশুর পায়ের তলা, পিঠ, হাতের তালু এবং বুকে মালিশ করুন। তৃতীয়টি হচ্ছে নারিকেল তেলে অল্প কর্পূর দিয়ে গরম করুন। শিশুর বুকে, পিঠে এবং গলায় মাখলে উপকার পাবেন। চতুর্থটি হচ্ছে সর্দি সারাতে দুধে জাফরান খুব ভালো কাজ করে। কয়েক চামচ দুধ এবং 1 চিমটি জাফরান পাউডার দিয়ে একবার ফুটান এবং ঠান্ডা করে শিশুকে খাওয়ান। স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।